আজ সকালে পাখিদের আমি কি খেতে দিলাম, যেহেতু বদ্রি পাখির বাচ্চা ফুটেছে সেহেতু তাদের গম, গাজর আর বিট দিয়েছি। আর এই বাকিদের মানে সানকনুর, লাভবার্ড, কুনুর, ককটেল এদেরকে গাজর, মিষ্টি কুমড়ো, বিট আর ছোলা দিয়েছি। কেননা আমি বাচ্চা ফুটলে তাদেরকে যতটা পারবা সিম্পলের উপর খাবার দেবে, কারণ গ্রিন ভেজিটেবলস এটা ওটা দিলে বড়রা হয়তো ডাইজেস্ট করে ফেললো, বাচ্চারা যদি ডাইজেস্ট না করতে পারে তাহলে একটা আলাদা প্রবলেম হয়ে যাবে। তা আমি মনে করি সবসময় সিম্পল খাবারটা দেওয়া তাদের বেস্ট।